আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হাজির হয়েছি আরেকটা রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব মুরগির মাংস দিয়ে কাঁঠালের বিচি, তার সাথে আলু। খুবই মজাদার করে রেসিপিটা তৈরি করে নিলাম। আর আপনারাও চাইলে এভাবে রেসিপিটা তৈরি করতে পারেন। খুবই মজা। কাঁঠালের বিচি, আলু আর সাথে মুরগির মাংস মিক্স করে। চলুন তাহলে দেখা যাক। প্রথমে আমি একটা চুলায় পাতিল বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম তেল। প্রায় 1 কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসলে দিয়ে দিব পেঁয়াজ। এখানে আমি 4টা পেঁয়াজ কুচি দিয়েছি। এরপর দিয়ে দিব আদা রসুন বাটা প্রায় 3 চা চামচ। পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা ভালোভাবে মিশিয়ে নিব। এরপর দিয়ে দিব জিরার বাটা। আমি এখানে জিরা বাটা দিয়েছি, আপনারা চাইলে জিরা গুঁড়োও দিতে পারেন। এখন একটু পানি দিয়ে দিলাম বাকি সব মশলা দেওয়ার জন্যে। যখন মশলাগুলো ফুটে আসবে তখন দিয়ে দিব বাকি মশলা। লবণ 2 চা চামচ, মরিচ গুঁড়া 1 চা চামচ, হলুদ গুঁড়া 1 চা চামচ, মাংসের মশলা 2 চা চামচ, ধনিয়ার গুঁড়া 1 চা চামচ দিয়ে ভালোভাবে মশলাগুলোকে কষিয়ে নিব। খুব সুন্দরভাবে কষিয়ে নিব। এরপর দিয়ে দিব মাংস। এখানে আমি মাংসগুলো খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপর মাংসগুলো দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিব। মশলার সাথে ভালোভাবে মাংসগুলো মিশিয়ে নিব। এরপর আমি এখানে পানি এখন দিব না, ঢাকনাটা দিয়ে প্রায় 4 মিনিটের মতো অপেক্ষা করব মিডিয়াম আঁচে রেখে। এরপর দেখেন মাংস থেকে প্রচুর পরিমাণ পানি বের হয়ে গেছে। এই পানিতে আরও 3 মিনিটের মতো রান্না করে নিব। 3 মিনিটের মতো রান্না করার পর আবারও ভালোভাবে নেড়েচেড়ে এরপর দিয়ে দিব পানি। প্রায় আমি এখানে 3 কাপ পরিমাণ পানি দিয়েছি মাংসগুলা সিদ্ধ হওয়ার জন্যে। মাংসগুলা প্রথমে যে মুরগি থেকে পানি বের হয়ে গেছে তাতে অনেকটা সিদ্ধ হয়ে গেছে। আবার 3 গ্লাস পানি দিয়ে এটাকে আরও সিদ্ধ করে নিয়েছি। এরপর দিয়ে দিব আলুগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপর দিয়ে দিব কাঁঠালের বিচিগুলো সিদ্ধ করে নেওয়া। আমি এখানে অর্ধেকটা পরিমাণ সিদ্ধ করে নিয়েছি। কাঁঠালের বিচি ভালোভাবে সিদ্ধ করে নেই, অর্ধেকটা পরিমাণ সিদ্ধ করে তারপরে ভালোভাবে উপরে যা আবরণা ছিল ওটা ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এরপর দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিব। এখন আলু আর কাঁঠালের বিচি কিছুটা পরিমাণ সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব, কারণ কাঁঠালের বিচি আমি আগেই হাফ পরিমাণ সিদ্ধ করে নিয়েছি। এরপর দেখেন একটু ঝোলটা নিয়ে নামিয়ে নিব। ব্যাস, এখানে আর কিছু করতে হবে না, খুব সহজে তৈরি করে নিলাম আজকের রেসিপি মুরগির মাংস দিয়ে কাঁঠালের বিচি, সেই সাথে আলু। খুবই ঝটপট তৈরি করে নেওয়া যায়। যেভাবে মুরগির মাংস রান্না করে ওই মশলা দিয়েই সেমভাবে তৈরি করা যায়। খুবই মজাদার একটা রেসিপি। আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে এভাবে পরিবেশনটা করে নিতে পারেন ঝটপট। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।